উফ! যা ঠান্ডা পড়েছে আর তার সাথে এই দিল্লি এনসিআর-এর পলিউশন সব মিলিয়ে তো সর্দি কাশি নিয়ে আমরা কদিন খুব ভুগলাম। আর তখনই আমি পেয়ে গেলাম একটা কাড়ার ভিডিও, হোমমেড রেমেডি, যেটা খেয়ে আমাদের সর্দি কাশি থেকে আমরা খুব তাড়াতাড়ি রিলিফ পেয়ে গেছিলাম। এর জন্য আমার লাগলো কতগুলো পান পাতা আর তুলসী পাতা, আর তার সাথে ঘরেরই কতগুলো গরম মশলা, যেমন গোলমরিচ, লবঙ্গ আর আদা। তাহলে চলো কিভাবে আমি কাড়াটা বানালাম তোমাদের দেখিয়ে দিই। ব্যালকনি গার্ডেন থেকেই আমি কতগুলো তুলসী পাতা পেড়ে নিয়েছিলাম, আর এই রেমেডির জন্য কিন্তু আমি 4টে পান ব্যবহার করেছি। 4টে পানের জন্য আমি 10-12টা মতো গোলমরিচ আর 8টা-9টা মতো লবঙ্গ নিয়েছি, আর 2 ইঞ্চি মতো আদা নিয়েছি। প্রথমে আদাটাকে ছোট ছোট টুকরো করে বেশ ভালো করে থেতো করে নিয়েছি। ওর মধ্যেই আমি গোলমরিচটাকেও একটু হাফ ক্রাশ করে নিয়েছি। পুরোপুরি থেতো করার দরকার নেই, একটু হাফ ক্রাশ করলেই হবে। তারপরে 2 গ্লাস জলের মধ্যে আমি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে দিয়ে, মানে আদা, গোলমরিচ থেতো আর তুলসী পাতা আর পান পাতা যেটা 4টে নিয়েছিলাম, সেগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে জলের মধ্যে দিয়ে ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। 2 গ্লাস জল ফুটিয়ে আমাকে 1 গ্লাস জল করে নিতে হবে। এই রেমেডিটা সত্যিই কতটা উপকার সেটা তোমরা নিজেরা না বানিয়ে খেলে বিশ্বাস করবে না। কারণ প্রথম দিন আমিও বিশ্বাস করিনি। যখন এই ভিডিওটা আমার দেওর আমাকে দেখালো, তখন আমি ভাবলাম ঠিক আছে বলছো যখন করে দিচ্ছি, কিন্তু কতটা সারবে সেটা আমি বলতে পারবো না। কিন্তু সত্যিই এটা একবেলা খেয়েই কাশি অনেক রিলিফ পেল। আমরা কিন্তু একদিনই খেয়েছি, 2-3 দিন খাওয়ার দরকারই পড়েনি। এই ভিডিওটার লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কাড়াটা বানানোর পরে তোমরা এর মধ্যে মধু কিংবা গুড় দিতে পারো। আমার কাছে দুলালের তাল মিছরি ছিল, আমি সেটা দিয়ে দিয়েছিলাম। সত্যি যে এটা কতটা উপকার সেটা তোমরা বানিয়ে খেয়েই বুঝতে পারবে।